সো হাই এভরিওয়ান, ওয়েলকাম টু বি ক্যাবিনেট। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি আনবক্সিং করতে চলেছি অডিওটোনের 1500 ওয়াটের স্পিকার। এখানে দেখতে পাচ্ছ অডিওটোন, এর মডেল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছ AD 1580 PD অ্যাভেঞ্জার মডেল। এটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি মনোজিৎ তোমাদের সাথেই আছি। আর তোমরা যদি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইকে একটু সাপোর্ট করে দেবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চলো আনবক্সিংটা করে নেওয়া যাক। প্যাকেজিংটা দেখতে পাচ্ছ, স্টিকারগুলো দেখো, এটা অডিওটোন কোম্পানির নিজস্ব ব্র্যান্ডিং স্টিকার দেওয়া রয়েছে। প্যাকেজিংটা অবশ্যই অডিওটোন কোম্পানির খুব ভালোই হয়। দেখা যাক কি করেছে 1500 ওয়াটের উপর। তো এখানে ভিতরেও দেখতে পাচ্ছ কোম্পানির ফুল ডাবল কার্টুন করেছে। এখানেও ভিতরেও কিন্তু অডিওটোন কোম্পানির ব্র্যান্ডিং স্টিকার দিয়ে কিন্তু সিটটা আঁটানো আছে। তো প্রথমেই পেয়ে গেছি অডিওটোন কোম্পানির ওয়েলকাম কার্ড। দেখতেই পাচ্ছ, এটা এখন আমাদের কোনো কাজের না, সাইড করি। তো এখানে দেখতে পাচ্ছ এটা থার্মোকল দিয়ে ভালোভাবে কিন্তু করা আছে, যাতে ট্রান্সপোর্টের ক্ষেত্রে স্পিকারে কোনো আঘাত না যেন আসে। তো এটা কিন্তু কোম্পানিকে আমি আগেও বলেছি, অডিওটোন 1200 খুব ভালো প্যাকেজিং করেছি, তার জন্য আমি কোম্পানিকে থ্যাংক ইউ করছি। আবারও থ্যাংক ইউ সো মাচ এরকম একটা প্যাকেজিং দেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সবসময়ের মতো কিন্তু ভিতরে স্পিকারটাকে সেফটি করার জন্য মোটা থার্মোকল ব্যবহার করেছে। তো এই হচ্ছে আমাদের মেন স্পিকার। দেখতে পাচ্ছ পেপারটাতেও কিন্তু অডিওটোনের ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। তো প্রথমেই আমি দেখাবো অডিওটোনের ব্র্যান্ডিং। দেখতেই পাচ্ছ স্টিলের উপর করেছে, অডিওটোন প্রফেশনাল লেখা রয়েছে। এটা হচ্ছে কোম্পানির স্টিকার। তো এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিকারের ফ্রন্ট সাইড। দেখতেই পাচ্ছ এখানে কোম্পানির দেখতে পাচ্ছ এখানে উপরে ব্র্যান্ডিং দেওয়া রয়েছে অডিওটোন বলে। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু ব্র্যান্ডিংটা দেওয়া রয়েছে। আর পেপারটা দেখতে পাচ্ছ কীরকম করেছে, অয়েলি পেপার করেছে। কিন্তু একটাই প্রবলেম করে দিয়েছে স্পিকারে, যে পেপারটা প্রচুর ফ্ল্যাট করেছে। এই ফ্ল্যাট পেপারে অনেক বেস কম হয়, আমরা যেটা জানি। তো কোম্পানির মতো করেছে, আমরা অবশ্যই কানে শুনে তারপর ডিসিশান নিব ভালো কি খারাপ। তো এখানে দেখতে পাচ্ছ পেপারটাও কিন্তু প্রচুর হার্ড করেছে মোটামুটি। তো ডাস্ট কাপটা দেখতে পাচ্ছ কত বড়, এটা 5 ইঞ্চি ভয়েস কয়েলের উপর করেছে। ইন আউট 5 ইঞ্চি ভয়েস কয়েল আছে এর মধ্যে। দেখতে পাচ্ছ লেকারটাও কিন্তু লেভেল অনুযায়ী দিয়েছে, যেহেতু এগুলো মেশিনে কাজ করা হয়, অবশ্যই এর ফিনিশিং ভালোই হবে। প্লাস এখানে দেখতে পাচ্ছ উপরে কিন্তু ট্রিপল বিট রয়েছে। তো বিটটা কিন্তু প্রচুর পাতলা, এটা 1500 হিসাবে আমার মনে হয় এটা বেটার পেপার নয়। তো যাই হোক, দেখা যাক, বাজার পরে ডিসিশন হবে। তো এটা সামনের দিক, এখানে আর বেশি কিছু নেই। দেখতেই পাচ্ছ পেপারের আওয়াজটা আমি হাতে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পেলে আওয়াজটা কীরকম আসছে। তো এবার চলো স্পিকারের ব্যাক সাইডটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে স্পিকারের ব্যাক সাইড। ম্যাগনেটটা দেখতে পাচ্ছ কত বড় করেছে, যেহেতু 1500 ওয়াট। তো ম্যাগনেটের সাইজটা দেখতে পাচ্ছ, থিকনেসটা, এটা কিন্তু 280 ম্যাগনেট, Y35 মডেল। তো ম্যাগনেটে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এলিঙ্কি দিয়ে বসানো আছে, কোনো আঘাত লাগলে হুট করে না যেন সাইড হয়, তার জন্য কিন্তু এলিঙ্কির ব্যবস্থা করেছে কোম্পানি। প্লাস এখানে দেখতে পাচ্ছ ভেতরে অডিওটোনের ব্র্যান্ডিং দেওয়া রয়েছে। প্লাস কয়েলকে ঠান্ডা রাখার জন্য কিন্তু হিটসিং ব্যবহার করেছে। এখানে দেখতে পাচ্ছ কয়েলকে কুল রাখার জন্য 1 2 3 4 5 6 7 8 8টা হোল করেছে, যাতে কয়েলটা খুব ভালোভাবে ঠান্ডা থাকে। প্লাস এখানে দেখতে পাচ্ছ এর কিছু স্পেসিফিকেশন দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পাওয়ার RMS 1500 ওয়াট, ম্যাক্স পাওয়ার হচ্ছে 3000 ওয়াট। আর এখানে দেখতে পাচ্ছ ভয়েস কয়েল 5 ইঞ্চি ইন আউটের উপর, আর ইম্পিডেন্স 8 ওহমস। আর এখানে মডেল নাম্বারটাও দেওয়া রয়েছে পেছনে, AD 1580 PD অ্যাভেঞ্জার, ইঞ্জিনিয়ারেড ইন ইংল্যান্ড। তো এটা ইংল্যান্ডের প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছ ম্যাগনেটটা কিন্তু কাটা ম্যাগনেট করেছে। ম্যাগনেটের থিকনেসটা দেখতে পাচ্ছ 280 ম্যাগনেট দিয়েছে। প্লাস বাস্কেটটা দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়ামের করেছে। তো এবার আমি স্পাইডারটা দেখানোর চেষ্টা করছি, একটু দেখার চেষ্টা করো। তো তার আগে বলে দিই, এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টার্মিনাল। স্পিকারের টার্মিনালটা খুব ভালোই করেছে, প্রচুর টাইট, যাতে লাইনটা হুট করে না যেন খোলে, তার জন্য কিন্তু করেছে। প্লাস এখানে একটা ভালো জিনিস করেছে,
দেখতে পাচ্ছ লিড ওয়্যারটা দেখতে পাচ্ছ, যেহেতু এটা 15 ইঞ্চি 1500 ওয়াটের স্পিকার, এখানে কিন্তু ডবল স্পাইডার ব্যবহার করেছে। আর লিড ওয়্যারটা দেখতে পাচ্ছ করেছে ডবল স্পাইডারের ভিতর দিয়ে কিন্তু লিড ওয়্যারটা করেছে, যাতে পেপারের বাফারিংয়ে হুট করে না যেন লিড ওয়্যারটা কাটে, তার জন্য কিন্তু কোম্পানি ব্যবস্থা করেছে। কিন্তু এক পক্ষে এটা খুবই খারাপ। কারণটা কি, যখন কোনো প্রকারে লিড ওয়্যার যদি ফল্ট করে তাহলে কিন্তু পুরো পেপার খুলে তারপর কিন্তু কানেকশানটা করতে হবে। এটা কিন্তু খুবই খারাপ। বাইরে থাকলে কিন্তু কোনো প্রকারে ফেটেও গেলে আমরা যে কোনো প্রকারে করে নিতে পারতাম বাড়িতে, কিন্তু এটা এমনভাবে করেছে, এটা কিন্তু বাড়িতে করা অসম্ভব ব্যাপার। দোকান থেকে পেপার খুলে স্পাইডার খুলে তারপর কিন্তু কানেকশানটা করতে হবে। এটা কিন্তু এক পক্ষে খুবই খারাপ। তো এবার তোমাদেরকে আমি স্পাইডার দেখাচ্ছি, স্পাইডারটা দেখার চেষ্টা করো। এখানে দেখতে পাচ্ছ স্পাইডারটা কিন্তু ব্ল্যাক কালারের উপরে করেছে, প্লাস এলেঙ্কির সাথে বেড়ি দিয়ে বসানো আছে। এটা একটা খুব ভালো পয়েন্ট, যাতে হুট করে স্পাইডার ফুল প্রেসার দিলেও স্পাইডার হুট করে উঠবে না এলেঙ্কিটা থাকলে। তো স্পাইডারটা কিন্তু ব্ল্যাক কালারের উপরে করেছে, প্লাস 4টা বিটের উপর বসানো আছে স্পাইডারটা। তো এই স্পিকারের কিছু স্পেসিফিকেশান তোমাদেরকে আমি বলে দিই। এটার নমিনাল ডায়ামিটার হচ্ছে 15 ইঞ্চি, মানে 390 mm। এই স্পিকারের RMS ওয়াটেজটা হচ্ছে 1500 ওয়াট, আর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 3000 ওয়াট। ম্যাগনেটটা তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি 280 mm Y35 মডেল। আর ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে 40 হার্টজ থেকে 3 কিলো হার্টজ পর্যন্ত দেখতে পাবে। আর এই স্পিকারের সেন্সিটিভিটি দেখতে পাবে 96.5 dB পর্যন্ত। আর এই স্পিকারের গ্রস ওয়েট থাকছে 19.3 কেজি। তো এই স্পিকারে আর বেশি কিছু বলার নেই। এবার চলো সাউন্ড টেস্টিংটা করা যাক, তারপর হবে প্রাইজের কথা। पब्लिक की डिमांड थी, इसलिए सुसोभोल रीमिक्स को आना पड़ा।
স্পিকারের সাউন্ড টেস্টিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এই স্পিকারের প্রাইজের কথা যদি বলি তো অ্যাপ্রক্স 12,500 থেকে 13,000-এর মধ্যে কিন্তু এই স্পিকারের প্রাইসটা থাকবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভাইকে একটু সাপোর্ট আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত রাধে রাধে।